বন্ধুরা, আজকে এই ভিডিওতে প্রাণী ও তাদের ডাককে কি বলা হয় সেটা সম্পর্কে জানব। চলুন তবে শুরু করি। অ্যালিগেটর, কালো কুমির, এদের ডাককে বলা হয় হিস বা বিলো। অ্যান্টেলপ, কৃষ্ণসার মৃগ, এদের ডাককে বলা হয় স্নট। এপ হচ্ছে বন মানুষ, এদের ডাককে বলা হয় জিভার। অ্যাস হচ্ছে গাধা, এদের ডাককে বলা হয় ব্রে। ব্যাবজার, এদের ডাককে বলা হয় গ্রল। বিয়ার হচ্ছে ভালুক, এদের ডাককে বলা হয় গ্রল। বুল হচ্ছে ষাঁড়, এদের ডাককে বলা হয় বিলো। ক্যামেল হচ্ছে উট, এদের ডাককে বলা হয় গ্রান্ট। কাফ হচ্ছে বাছুর, এদের ডাককে বলা হয় ব্লিট। ক্যাট হচ্ছে বিড়াল, এর ডাককে বলা হয় মিউ। ক্যাটেল হচ্ছে গবাদি পশু, এর ডাককে বলা হয় মিউ। চিম্পাঞ্জি, এদের ডাককে বলা হয় স্ক্রিম। চিনচিলা, এর ডাককে বলা হয় স্কুইঙ্ক। ক্রোকোডাইল, কুমির, এর ডাককে বলা হয় গ্রান বা গ্রোল এবং হিস। কাউ হচ্ছে গরু, এর ডাককে বলা হয় মিউ। ডিয়ার হচ্ছে হরিণ, এর ডাককে বলা হয় বিলো। ডগ হচ্ছে কুকুর, এর ডাককে বলা হয় বার্ক বা হাউল বা ইয়েল্প। ডলফিন, এর ডাককে বলা হয় ক্লিক। ডঙ্কি গাধা, এর ডাককে বলা হয় ব্রে। এলিফ্যান্ট হচ্ছে হাতি, এর ডাককে বলা হয় ট্রাম্পেট। ফক্স হচ্ছে শিয়াল, এর ডাককে বলা হয় স্ক্রিম বা বার্ক। ফ্রগ হচ্ছে ব্যাং, এর ডাককে বলা হয় ক্রক। জিরাফ, এর ডাককে বলা হয় ব্লিট। গোট ছাগল, এর ডাককে বলা হয় ব্লিট। গিনিপিগ, এর ডাককে বলা হয় স্কুইঙ্ক। হ্যামস্টার ধেড়ে ইঁদুর, এর ডাককে বলা হয় স্কুইঙ্ক। হিপ্পোপটেমাস জলহস্তী, এর ডাককে বলা হয় গ্রাউল। হক হচ্ছে শূকর, এর ডাককে বলা হয় গ্রান্ট। হর্স হচ্ছে ঘোড়া, এর ডাককে বলা হয় নেই। হর্ন হচ্ছে শিকারী কুকুর, এর ডাককে বলা হয় বেই। হাইনা গোভাগা, এর ডাককে বলা হয় লাফ বা স্ক্রিম। জ্যাকল শিয়াল, এর ডাককে বলা হয় হাউল। জাগুয়ার আমেরিকান বাঘ, এর ডাককে বলা হয় রোর। কোয়ালা, এর ডাককে বলা হয় বিলো বা শ্রিঙ্ক। ল্যাম্প হচ্ছে মেষাবক, এর ডাককে বলা হয় ব্যা বা ব্লিট। লেপার্ড চিতাবাঘ, এর ডাককে বলা হয় রোর। লায়ন হচ্ছে সিংহ, এর ডাককে বলা হয় রোর। মাউস হচ্ছে ইঁদুর, এর ডাককে বলা হয় স্কুইং বা স্কুয়েল। মাঙ্কি হচ্ছে বানর, এর ডাককে বলা হয় চ্যাটার বা জিভার। অক্স হচ্ছে বলদ, এর ডাককে বলা হয় বিলো বা লো। পিগ হচ্ছে শূকর, এর ডাককে বলা হয় স্কুয়েল বা গ্রান্ট। পেরি কাঠবিড়ালি, এর ডাককে বলা হয় বার্ক। পাপ্পি কুকুরছানা, এর ডাককে বলা হয় ইয়ার্প। রাবিট খরগোশ, এর ডাককে বলা হয় স্কুইঙ্ক। রাইনোসরাস গন্ডার, এর ডাককে বলা হয় বিলো। সিল, এর ডাককে বলা হয় বার্ক। শিপ ভেড়া, এর ডাককে বলা হয় ব্যা অর ব্লিট। স্নেক হচ্ছে সাপ, এর ডাককে বলা হয় হিস। স্ট্যাক পুরুষ হরিণ, এর ডাককে বলা হয় কল বা বিলো। টাইগার হচ্ছে বাঘ, এর ডাককে বলা হয় গ্রাউল বা রোর। ওয়ালরাস সিন্ধু ঘটক, এর ডাককে বলা হয় গ্রোন। হুইল তিন্নি, এর ডাককে বলা হয় সিং। উলফ হচ্ছে নেকড়ে, এর ডাককে বলা হয় হাউল।